আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম জবা সিরিয়ালের 186তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার পুলিশের চিন্তাভাবনা অর্থাৎ পুলিশের সন্দেহই সঠিক হতে চলছে আগামী পর্বে। এবার পুলিশ অফিসার মিজান সাহেবকে জিজ্ঞাসা করবে, আচ্ছা আপনি সত্যি কথা বলুন, এই চিঠিটি যদি আপনি অন্য কাউকে দিয়ে লিখিয়ে থাকেন তার নামটা বলুন, তাতে আপনার মাকে খুঁজতে আরও সুবিধা হবে। আর এই কথা শুনে মিজান সাহেব বলবে, না আমি এই চিঠিটি অন্য কাউকে দিয়েই লিখিনি, আর এই চিঠিটি আমার মাই লিখেছে, কারণ এটি আমার মায়েরই হাতে লেখা। আর এই কথা শুনে মিজান সাহেবের বাবা বলবে, না এটা তোর মায়ের হাতে লেখা না, তোর মায়ের হাতে লেখা আমি ভালো করে চিনি। আর এই কথা শুনে পুলিশ অফিসার বলবে, আচ্ছা আমি এখানে কার কথা বিশ্বাস করব বলুন? আপনি বলছেন এই চিঠিটি আপনার মায়ের হাতে লেখা, আর আপনার বাবা বলছে না এটি আপনার মায়ের হাতের লেখা নয়, তাহলে এই চিঠিটি কে লিখছে? আচ্ছা এই পরিবারে আপনি ছাড়া জবাকে দেখতে পারে না এমন কি কোনো ব্যক্তি আছে? আর এই কথা শুনে মিজান সাহেব বলবে, হ্যাঁ এরকম অনেক ব্যক্তি রয়েছে। আর এই কথা শুনে মিজান সাহেবের ওয়াইফ বলবে, না অনেক ব্যক্তি না, এরকম যদি ব্যক্তি থেকে থাকে সে একজনই রয়েছে, আর সে হচ্ছে এই বাড়ির বড় খালা। এই বাড়ির বড় খালা এবং তোমরা দুজনই জবাকে এই বাড়িতে দেখতে পারো না। আর এই কথা শুনে মিজান সাহেব রেগে যাবে। মিজান সাহেব বলবে, এর মধ্যে আবার বড় খালাকে কেন ঢুকাতে গেলা? মুরব্বী মানুষটা তো একাই ভালো ছিল। আর এই কথা শুনে মিজানের ওয়াইফ বলবে, যেটা সত্য আমি তো সেটাই বললাম। আর এই কথা শুনে পুলিশের লোকেরা এক মুহূর্ত ওখানে অপেক্ষা করবে না, পুলিশের লোকেরা সরাসরি বাসার মধ্যে ঢুকে যাবে এবং বড় খালার যে রুমটি রয়েছে সেই রুমে ঢুকে যাবে এবং রুমে ঢোকার সাথে সাথে জবা এবং জবার মা সামনে বাজবে এবং তারা পুলিশদের দেখে অনেক ভয় পেয়ে যাবে এবং পুলিশ অফিসার বলবে, ভয়ের কিছুই নেই, আমরা এখানে একটা লোকের সাথে কথা বলতে এসেছি। আর এই কথা শুনে জবার চাচি বলবে, কার সাথে কথা বলতে এসেছেন? আর এই কথা শুনে বলবে যে এই বাড়ির যে বড় খালা রয়েছে অর্থাৎ আঞ্জুমান, আমরা তার সাথেই কথা বলবো। আর এই কথা শুনে আঞ্জুমানকে দেখা যাবে সে বিছানায় শোয়া অবস্থায় অনেক ভয় পেয়ে যাবে, তার শ্বাসকষ্ট বেড়ে যাবে। আর এটি দেখে পুলিশের লোকেরা বলবে, আচ্ছা আপনি শান্ত হন, আপনি আগে নর্মাল হন, তারপর আপনাকে প্রশ্ন করা হবে। এবং এই কথা শুনে আঞ্জুমান বলবে, আমি তো নর্মালই হচ্ছি না, আমার কেমন জানি বুকটা ধরপড় লাগছে, যা বলার আমি কিছুই বলতে পারবো না। আর এই কথা শুনে পুলিশের লোকেরা বলবে, আপনি এমন ভাব করছেন মনে হচ্ছে তো চিঠিটি আপনিই লিখেছেন। আর এইসব কথা শুনে মিজান সাহেবকে দেখা যাবে প্রচণ্ড পরিমাণে ভয় পেতে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।